মা, এখানে আমরা সবাই ভালো আছি। আমাদের অ্যাপার্টমেন্টটা খুব সুন্দর। নিপিয়ন বলে একটা মস্ত হ্রদের ধারে নীল জলে সাদা পাল তোলা সব নৌকো ভাসে। আকাশ ঘন নীল, পাইন বার্চ আরো কত সব মস্ত মস্ত গাছ। দিনভর বরফ পড়ছে, হু হু করে হাওয়া এসে বিঁধে যায় শরীরে। তোমার জামাই, তোমার নাতি নাতনি সবাই খুব আনন্দে আছে। আমিও বেশ আছি কানাডায়। আমাদের পলাশপুরের সঙ্গে কোনো মিল নেই এই ভিনদেশি মফস্বলে। ঝকঝকে রাস্তা, চওড়া ফুটপাত, সবুজ সব পার্ক, বাস্কেটবলের মাঠ, চারপাশে গাছপালা, লেকের জলে সাদা হাঁস। মানুষেরা সবাই এখানে বড় ব্যস্ত, তবু তাদের চোখে মুখে হাসি। পশ্চিমে তাকালে অনেক দূরে একটা ছড়ানো নীল পাহাড় দেখা যায়। একদিন দেখতে যাব। মা, তুমি কেমন আছো? পলাশপুর কেমন আছে মা? আমাদের চৌধুরী পুকুরে এখনো আছে তো বড় বড় বট অশ্বত্থের ছায়া? ভাঙা রাস্তায় নড়বড়ে রিকশায় চেপে এখনো সুধাদি জয়তীদিরা স্কুলে আসে মা সকাল 10টায়। এখনো দূরের রেল লাইনে মালগাড়ি গেলে কেঁপে ওঠে আমাদের বহু পুরনো সব জানলা ছিটকিনি। আচ্ছা, এবার পঞ্চম দোলের মেলা কেমন হলো গো? সনাতন বহুরূপে এসেছিল এবার? কি কি সাজ সেজেছিল গো? আচ্ছা মা, পাশের বাড়ির গোপা দিদি কেমন আছে? ওর স্বামী যে ওকে অমন করে ফিরিয়ে দিয়ে গেল, তা নিয়ে কি কোর্ট কাছারি হলো নাকি? গোপা দিদি কেমন আছে মা? গোপা দিদি বাবার হাঁটুর ব্যথাটা কমলো একটু? সেই আয়ুর্বেদিক তেলটা লাগাচ্ছে না ভুলে যায় রোজ? বাবার আবার ভীষণ ভোলা মন, তুমি নিয়ম করে মনে করিয়ে দেবে। জানো মা, অনেক দিন লাল শাক কাসুন্দি দিয়ে খাওয়া হয় না। আসলে এখানে তো সব পাওয়া যায় না। কাঁঠাল বিচি, পুঁই শাক, কচুর লতি, বড়ি এর ছুটি পাওয়া যায় না। খুব ইচ্ছে হয় কাঁসার থালায় সরু চালের ভাতে ঘি মেখে খাই। মোচার ঘন্ট খেতেও আমার খুব ইচ্ছে হয়। মা, তুমি ঠিক নিয়ম করে প্রেসারের ওষুধগুলো খাচ্ছ তো নাকি ভুলে যাচ্ছ? আচ্ছা, মন্দিরতলার মাঠে এবার রবীন্দ্র জয়ন্তী হয়েছে মা। শিবুদা গান গাইল, রমা আবৃত্তি করেছে। কি নৃত্যনাট্য হলো এবার? হারু কাকার কথা মাঝে মাঝে খুব মনে হয় মা। ওর সেই দর্জি ঘর এখনো আছে তো? হার্ট অ্যাটাকের পর সেলাই করতে পারেন এখন। কি সুন্দর সুন্দর সব ফ্রক বানিয়ে দিতেন আমায় ছোটবেলায়। মা, তুমি সময় করে এখনো গঙ্গার ধারে যাও নাকি 7-17 কাজে সমস্ত দিন ঘাড় গুঁজে বাড়িতেই থাকো? যেও মা, বিকেলে গঙ্গার ধারে একটু যেও। ওখানে খেয়া ঘাটের ঠিক পাশে যে ছোট্ট মন্দিরটা, ওটার কথাও খুব মনে হয় জানো। সাদা মার্বেল লাগানো ঠান্ডা মেঝে, ভিতরে কালী মূর্তির গায়ে ঝলমলে সব গয়না। বিকেলের সূর্য ডুবতে বসলে অদ্ভুত একটা আলো এসে পড়তো ওই মূর্তির মুখে। যেও না মা, একদিন গিয়ে দেখে এসো, তোমার ভালো লাগবে আর আমারও। আচ্ছা, সেই বিহারি মুন্না ভাই এখনো রোজ দুধ দিতে আসে মা? সীতারাম দা
রিক্সাওয়ালা আমাকে যে স্কুলে নিয়ে যেত, সে কেমন আছে? আমার কথা জিজ্ঞেস করে। জানো মা, এখানে বড্ড শীত, বড্ড ঠান্ডা, আর সব কিছু বড় চুপচাপ, বড় গোছানো সাজানো। তো সেই জন্যই হয়তো থাকতে থাকতে এক এক সময় বড় হাঁপিয়ে উঠি। বাগানের কোকিলগুলোর ডাক কতদিন শুনি না, কতদিন রিক্সার হর্ন শুনি না, তেঁতুলের আচার খাই না। কেমন অদ্ভুত লাগে। বাগানের কোকিলগুলো কি সুন্দর গাইতো বলো। মা, আগে সাহস হয়নি। তোমার কঠিন ধরা বাঁধায় বড় হতে হতে ভয়টাই জীবনে ছায়ার মতো সঙ্গী হয়ে গিয়েছিল। আজ কিন্তু তোমাদেরই দেওয়া ভালো ঘর, ভালো বর, ভালো জীবন পেয়ে ভালোই আছি আমি। সুখ বলতে তোমরা যা বোঝো তেমন সুখেই আছি। তবু আগে সাহস হয়নি। আজ এত দূরে এসে সাহস করে একটা কথা জিজ্ঞেস করবো মা তোমায়। রঞ্জনদা কেমন আছে? আছে তো। রঞ্জনদা আমায় গান শেখাতে আসতো। ইমন, আশাবরী, মালকোষ আর সব ছাপিয়ে রবি ঠাকুর। আমার খুব খুব মনে পড়ে। কীর্তনময় হয়ে চোখ বুজে গাইতো রঞ্জনদা। গানগুলো আমাকে ভিজিয়ে দিত। বুকের ভেতরটায় শিরশির পড়ত অজানা ব্যথা। আমার মধ্যে কি যেন খুঁজে পেয়েছিল মানুষটা, তাই অত যত্ন করে পরিশ্রম করে আমায় গান বোঝাতো, গান শেখাতো। রঞ্জনদা বলতো, তুমি অনেক বড় হবে, ঈশ্বর তোমাকে অনেক কিছু দিয়েছেন, অবহেলা করো না। আমি বিভোর হয়ে শুনতাম, স্বপ্ন দেখতাম, অনেক অনেক স্বপ্ন। লাল, নীল, সবুজ, হলুদ, রঙিন সব স্বপ্ন। বাংলাদেশ থেকে উৎখাত হয়ে চলে আসা উদ্বাস্তু পরিবারে রঞ্জনদারা ছিল গরিব। টালির ঘর, বেড়ার দেয়াল, তবু মানুষটার গান ছিল, অবাক করা সব গান। টিউশনি করে চালাতো, হয়তো তেমন চলতোও না। আর তাই খুব স্বাভাবিকভাবেই আমাকে বিয়ে করার প্রস্তাব নিয়ে আসা রঞ্জনদা তোমার আর বাবার কাছে নিষ্ঠুরভাবে অপমানিত, লাঞ্ছিত হয়ে ফিরে গিয়েছিল। রঞ্জনদার স্বপ্ন ছিল আমাকে মস্ত বড় গায়িকা করে গড়ে তোলার। তোমরা সেসব বোঝোনি, বুঝতে চাওনি। নিজেদের মেয়ের সুখ চেয়েছ, নিশ্চিন্ত ভবিষ্যৎ চেয়েছ। তাই তো হয়েছে মা। গায়িকা হতে পারেনি, সুখী হয়েছি, নিশ্চিন্ত জীবনে থিতু হয়েছি। তবু জানো মা, মাঝে মাঝে মাথার মধ্যে এত গান জেগে ওঠে, এত সুর ভেসে ওঠে, দু চোখ আমার জলে টলমল করে, ব্যথায় টনটন করে বুক। এই দূর প্রবাসে চরাচর জুড়ে গান বেজে ওঠে, রবি ঠাকুরের গান, রঞ্জনদার গান। না মা, আমি আর গাইতে পারি না। দু চোখ ভর্তি জল নিয়ে আমি শুধু ভেঙে পড়ি, নির্মম
ভাবে ভেঙে পড়ি। তোমাদের দেওয়া সুখ আর নিশ্চিন্ত ভাবে গোছানো ঘরে বসে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। মা, পারলে জানিও ও কেমন আছে। আদৌ আছে তো মানুষটা? খুব অভিমানী ছিল যে, খুব গরিব ছিল রঞ্জন দ্বারা। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ থেকে ভিটে মাটি ছেড়ে চলে আসা উদ্বাস্তু পরিবার। পলাশপুরের শেষ প্রান্তে খালপাড়ে দরমা, টিনের চাল, মাটির দেয়াল ঘেরা মাথা নিচু এক সংসার। স্বভাবতই তুমি বাবা রঞ্জনদাকে নিষ্ঠুর অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে দ্বিধা করনি। তোমাদের একান্ত আদরের মেয়ের সুখী ভবিষ্যৎ চেয়ে তোমরা তাকে দুঃখে ডুবিয়ে দিতে পেরেছিলে, তাই না? রঞ্জনদা আমাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, আমার গান নিয়ে স্বপ্ন বুনেছিল। সে বিশ্বাস করত চাল, ডাল, তেল, নুনের চিরাচরিত জীবনের বৃত্তের বাইরে আমার জন্য অপেক্ষা করছে অন্য এক আলোর জীবন। খ্যাতি, অর্থ, যশ আর সম্মানের যাপন। এইসব তোমরা ভাবোনি, বোঝোনি, কিন্তু সে বুঝেছিল। তোমরা ভয় পেয়েছিলে, প্রজন্মের পর প্রজন্ম লালিত ভয়। চোখ বন্ধ করা পলুর বলদি ছিল তোমাদের আদর্শ। রঞ্জনদা আমাকে অন্য পৃথিবী চেনাতে চেয়েছিল। তোমরা আমার সুখ চেয়েছ, নিশ্চিন্ত ও সচ্ছলতা চেয়েছ, তাই তো আমি সুখী হয়েছি মা। এই দূর পরবাসে আরাম, স্বাচ্ছন্দ্য, বৈভব সব কিছু দিয়ে ঢাকা আমার দিন, আমার রাত্রি। তোমাদের মেয়ে ভালো আছে মা, সুখে আছে, কিন্তু গান তাকে ছেড়ে চলে গেছে বহু দূরে। তবু জানো মা, এক একদিন আমার সমস্ত সত্তা জুড়ে এত গান বেজে ওঠে, এত সুর জেগে ওঠে, আমি দিশেহারা হয়ে পড়ি। আকুল এক ব্যথায় ছটফট করতে থাকি। কখন যে ভেঙে পড়ি তুমুল কান্নায়, নিজেও বুঝি না। শুধু মস্ত বড় এই অ্যাপার্টমেন্টের আনাচে কানাচে গান জেগে ওঠে অগ্নিশিখার মতো, শ্রাবণের বৃষ্টির মতো। রবি ঠাকুরের গান, আমার রঞ্জনদার গান, আমার স্বপ্নের গান মা। আমি আর গাইতে পারি না, কাঁদতে পারি, হু হু করে কাঁদি, চোখের জলের ঢেউ পার করে। দুলতে থাকে আমার রবি ঠাকুর, ভাসতে থাকে আমার রঞ্জনদা। মা, আমি সুখে আছি, ভালো আছি। আমি জানিও মা, অপমানে পুড়ে যাওয়া সেই দিন দরিদ্র মানুষটি কেমন আছে। আমার রঞ্জনদা বড় বেশি অভিমান ছিল যে তার। প্লিজ মা, একবার জানিও মা, আমার রঞ্জনদা কেমন আছে, কেমন আছে আমার রঞ্জনদা, কেমন আছে আমার রঞ্জনদা। একবার জানিও মা, শুধু একবার জানিও। সুফি ছন্দের নিবেদনে
যে রাতে বলতে পারবি